Good afternoon, doctors. Hope you all are fine and healthy. প্রথমে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আজকে মেন্ডাইনের যে আজকে ওয়েবিনার সেশনটা যেটা কন্ডাক্ট করছে সেটা আপনাদের পার্টিসিপেশনের জন্য। থ্যাঙ্কস আ লট ফর দ্যাট। আমি আশা করি যে আপনারা এনজয় করবেন আজকের সেশনটা। আর একটাই কথা বলবো সেশনটা শুরু হওয়ার আগে, এটা যেন ওয়ান ওয়ে কমিউনিকেশন না হয়, আমি বলে গেলাম আপনারা খালি যে শুনে গেলেন এরকম যেন না হয়। নিচে দেখবেন আপনার একটা কমেন্ট বক্স আছে, আপনাদের যা কোয়ারি মনে আসে, যা কিছু আপনাদের মনে আসতে পারে, কোনো কোয়ারি থাকতে পারে, আপনারা ওই কমেন্ট বক্সে লিখবেন এবং আই উইল গেট ব্যাক টু ইউ। ঠিক আছে? আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব অন বিহাফ অফ মেন্ডাইন, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অফ কনজেস্টেড কাফ ইন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, ম্যানেজমেন্ট অফ কনজেস্টেড কাফ ইন আরটিআই। আই এম ডক্টর মৈনাক্কর। তা শুরু করা যাক আজকে আমাদের সেশনটা, দেখা যাক। হোপ ইউ অল উইল এনজয় দ্য সেশন। তা এই যে আমরা কনজেস্টেড কাফ বলছি, হোয়াট ইজ অ্যাকচুয়ালি দ্যাট? কনজেস্টেড কাফটা কি? দেখুন, কনজেস্টেড কাফ আর প্রোডাক্টিভ কাফ জিনিসটা সেম। জিনিসটা কি? যে একটা মিউকাসের ওভার প্রোডাকশন আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে হচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, আমি পরে আসবো। রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে এই যে মিউকাসের ওভার প্রোডাকশন হচ্ছে, তার জন্য কি হচ্ছে, ব্রঙ্কাস আর ব্রঙ্কিউলসগুলোর মধ্যে মিউকাস এসে জমে যাচ্ছে। আর ব্রঙ্কাস আর ব্রঙ্কিউলসের মধ্যে মিউকাস জমে গেলে কি হচ্ছে, হাওয়া চলাচল বাধাপ্রাপ্ত হচ্ছে, তাই আমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ধরুন আপনার বাড়িতে একটা জলের পাইপ আছে, একটা মেটাল পাইপ আপনার বাড়িতে এসছে, যার ভেতর দিয়ে জল আসে। যদি কোনো কারণে এই পাইপটার মধ্যে মাটি এসে জমাট বেঁধে যায়, মাটির পর মাটি ঢুকতে থাকে, ঢুকতে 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 তার মধ্যে জমাট বেঁধে গেল, তাহলে জলের ফ্লো যেটা ছিল, সেই জলের ফ্লোটা কি আর আগের মতো থাকবে? সেটা কমে যাবে, জলটা কম আসবে, আপনার কাছে এসে পৌঁছাবে কম। ঠিক সেম জিনিসটা হয় আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে। যখন মিউকাসের ওভার প্রোডাকশন হতে লাগে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, তখন এই যে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসের মধ্যে মিউকাস কনজেশন হয়ে যায়, মিউকাসগুলো এসে জমে যায়, সেই জন্য হাওয়া চলাচলের অসুবিধা হয়, এবং সেই ঠিক একই কারণের জন্য আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। আর এই জিনিসটাকে আমরা মেডিকেল টার্মিনোলজিতে কি বলি? ডিসপনিয়া। ডিসপনিয়া মানে ডিফিকাল্টি ইন ব্রিদিং, আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারণ আমার এয়ার ফ্লো যেটা হচ্ছিল সেটা অবস্ট্রাক্টেড হচ্ছে বিকজ অফ দ্য মিউকাস কনজেশন। বুঝতে পারলাম? আর এই কনজেশনটা হচ্ছে বলেই একটা কি হয়, আমাদের শরীর চাইবে একটা কাশি দিয়ে এই কফটাকে বার করে দিতে, এই মিউকাসটাকে এক্সপেল আউট করতে ফ্রম আওয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। সেই জন্য একটা কাশির সৃষ্টি হয়। এই কারণে এই কাফগুলোকে বলা হয় কনজেস্টেড কাফ। কেন কনজেস্টেড? বিকজ অফ দ্য কনজেশন। কনজেশন কোথায়? ইন দ্য রেসপিরেটরি ট্র্যাক্ট। কি দিয়ে কনজেস্টেড হয়েছে, কি দিয়ে কনজেশন হয়েছে? মিউকাস দিয়ে হয়েছে। আর এই মিউকাসটাকে বার করার জন্য আমি তো হাত ঢুকিয়ে বার করতে পারবো না, তাহলে আমার শরীরের নিজস্ব মেকানিজম কি চাইবে? কফটাকে বার করে দিই, মিউকাসটাকে বার করে দিই, আর তার জন্য একটা কাফ রিফ্লেক্স তৈরি হবে, এই কাশির সাথে মিউকাসটা বেরিয়ে আসবে। বুঝাতে পারলাম? তাহলে আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে ম্যানেজমেন্ট কথাটা বলেছি, ম্যানেজমেন্ট মানে কি? ট্রিটমেন্ট। এই কনজেস্টেড কাফের আমরা ট্রিটমেন্ট কি করে করব? কাশি হচ্ছে, পেশেন্টের কষ্ট হচ্ছে, বারবার কাশছে সে, কিন্তু পেশেন্ট যতই বলুক আমরা এই কাশিটাকে কিন্তু বন্ধ করব না। উই উইল নট সাপ্রেস দ্য কাফ। আমরা এই কাফটাকে সাপ্রেস করব না। কেন? তাহলে আমার মিউকাসটা বেরোবে কি করে? আমি যদি কাফটাকে আজকে কমিয়ে দিই, আমি যদি কাফের এই সেন্সেশনটাকে বন্ধ করে দিই, তাহলে মিউকাসটা বেরোতে অসুবিধা হবে। আর মিউকাসটা যদি না বেরোয়, তাহলে আমার বুকে যে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন যেটা হয়েছিল সেটা তো কমবে না। কারণ আমি মিউকাস ওখানে জমে গেছে মানে কি, এই মিউকাসগুলো কি পারফেক্ট ব্রিডিং গ্রাউন্ড ফর দ্য মাইক্রো অর্গানিজমস। ওখানে মাইক্রো অর্গানিজমসের একদম খোদ বাসা তৈরি হচ্ছে, আরও তার প্রলিফারেশনস হবে, আমি সেটা হতে দিতে পারি না, তাই তো? তাহলে মিউকাস কনজেশন, এই যে আমি বললাম মিউকাস কনজেশন মানে কি, মিউকাসটা জমে গেছে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, এবং এই মিউকাসটাকে বার করার জন্য যে কাফটা হয় এটাকে বলা হয় কনজেস্টেড কাফ। তাহলে আমার ট্রিটমেন্টের একটাই অপশন হওয়া উচিত, যে কি করে মিউকাসটাকে আমি আরো তাড়াতাড়ি বার করে দিতে পারি। বুঝতে পারলাম? তাহলে মিউকাস কনজেশন আমরা বুঝলাম, আমরা একটু দেখে নিই মিউকাস কনজেশনে। দেখুন আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে একটা হেলদি ব্রঙ্কিওলস রয়েছে, তার পাশে একটা মিউকাস ভরে যাওয়া ব্রঙ্কিওলস রয়েছে। যে ব্রঙ্কিওলসটার মধ্যে মিউকাস ভরে গেছে সেটা আপনি কি দেখছেন, যে এয়ারওয়েজের প্যাসেজ যেটা ছিল সেটা কিন্তু কমে গেছে, তাই হাওয়া চলাচলে অসুবিধা হচ্ছে, এবং আই অ্যাম সাফারিং ফ্রম ডিসপনিয়া। ডিসপনিয়া মানে ডিফিকাল্টি ইন ব্রিদিং, এবং সেই কারণের জন্য আমার কাশির একটা রিফ্লেক্স আসছে মিউকাসটাকে বার করে দেওয়ার জন্য। তাহলে এই যে আমরা তখন মিউকাস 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 নিয়ে কথা বললাম, এই মিউকাসটা আমার শরীরে তাহলে প্রয়োজন না প্রয়োজন না? তাহলে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, ইজ মিউকাস নেসেসারি ফর আস? দেখুন, আমাদের শরীরে কি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন না হলে মিউকাস তৈরি হয় না, নাকি হয়? এটা আমাকে জানতে হবে। দেখুন, সবার প্রথমে একটাই কথা বলবো, মিউকাস ইজ নেসেসারি। মিউকাস ইজ নেসেসারি ফর আস। কেন? এই যে আমি আপনার সাথে কথা বলছি, আমি এখানে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই অ্যাটমসফিয়ারের মধ্যে অসংখ্য ডাস্ট পার্টিকেলস আছে যেটা আমার চোখে পড়ছে না,
অসংখ্য ডাস্ট পার্টিকেলস এখানে রয়েছে যেটা আমার চোখে পড়ছে, এবং অসংখ্য মাইক্রো অর্গানিজমস রয়েছে যেটা আমার চোখে পড়ছে না। তাহলে অসংখ্য ডাস্ট পার্টিকেলস যেটা আমার চোখে পড়ছে বা পড়ছে না, এবং অসংখ্য মাইক্রো অর্গানিজমস এখানে ঘুরে বেড়াচ্ছে যেটা আমার চোখে পড়ছে না, আমার শ্বাস প্রশ্বাসের সঙ্গে, আমার কথা বলার সঙ্গে এগুলো আমার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ঢুকছে। তাহলে ঢুকতে দেওয়া যায় কি এগুলোকে? এগুলো যদি লাংসে পৌঁছায় তাহলে কি হবে? সেখানে ইনফ্ল্যামেশন হবে, সেখানে ইনফেকশন হবে, তাহলে সেগুলোকে বাধা দিতে হবে। এই বাধা দেওয়ার জন্য আমাদের শরীর নিজে থেকে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে মিউকাস তৈরি করে। কতটা মিউকাস তৈরি করে পার ডে? পার ডে 1 to 1.5 লিটার্স পার ডে কিন্তু মিউকাস প্রোডাকশন আমাদের শরীরে হয়। কত বললাম? 1 থেকে 1.5 লিটার মিউকাস আমাদের শরীরে প্রোডাকশন হয়, কখনো কখনো সেটা 2 লিটার মিউকাস প্রোডাকশন হয়, অ্যান্ড দ্যাট ইজ অ্যাবসলিউটলি নর্মাল। এটা কিন্তু ওভার প্রোডাকশন না, এবং আমরা সেটা বুঝতেও পারি না। এই যে এতটা মিউকাস প্রোডাকশন হচ্ছে আমরা সেটা টেরও পাই না, কেন? বিকজ দিস ইজ আ নর্মাল ফিনোমেনা। এই মিউকাসগুলো আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে উপর দিকে উঠতে থাকে, উঠতে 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 আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্টে চলে যায়। উই সোয়ালো দ্য মিউকাস, আমরা মিউকাসটাকে গিলে ফেলি এবং ডাইজেস্টিভ ট্র্যাক্টে গিয়ে সোজা পৌঁছে যায় আমাদের স্টমাকে। আর স্টমাকে কি থাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এই মিউকাসের সঙ্গে মাইক্রো অর্গানিজমস, ডাস্ট পার্টিকেল সবগুলোকে একসাথে শেষ করে দেয়। বোঝাতে পারলাম? তাহলে মিউকাসটা কিসের জন্য দরকার? মিউকাস কেন প্রোডাকশন হয়? এই ডাস্ট পার্টিকেলস, এই মাইক্রো অর্গানিজমস গুলোকে ট্র্যাপ করার জন্য। এই ডাস্ট পার্টিকেলস, এই মাইক্রো অর্গানিজমস গুলোকে ট্র্যাপ করতে, আটকাতে মিউকাসের দরকার পড়ে। আর আমাদের শরীর পার ডে 1 থেকে 1.5 লিটার, কখনো কখনো 2 লিটার মিউকাস প্রডিউস করে। মানে আমরা যে জল খাই, ওই 1 বোতল হচ্ছে 1 লিটার, এরকম 2 বোতল বা 1.5 বোতল মিউকাস কিন্তু আমাদের শরীরে তৈরি হয় প্রতিদিন, বাট আমরা সেটাকে বুঝতে পারি না। এই মিউকাসগুলো উপর দিকে উঠছে কি করে? দেখুন, আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে চুলের মতো হেয়ার লাইক কিছু প্রজেকশনস রয়েছে, চুলের মতো কিছু প্রজেকশনস রয়েছে যেটা কন্টিনিউয়াস মুভমেন্টে থাকে। আর এই হেয়ার লাইক প্রজেকশনসগুলো কি করে? মিউকাসটাকে ঠেলতে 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 উপর দিকে তোলে, তুলতে তুলতে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে ঢুকিয়ে ডাইজেস্টিভ ট্র্যাক্টে পাঠিয়ে দেয়। বুঝতে পারলাম? এই যে হেয়ার লাইক প্রজেকশনস যেগুলো রয়েছে এগুলোকে বলা হয় সিলিয়া। আর এই সিলিয়াগুলো যে মুভ করে, এই মুভমেন্টটাকে বলা হয় সিলিয়ারি মুভমেন্ট। তার মানে সিলিয়ারি মুভমেন্ট মানে কি? কার মুভমেন্ট? সিলিয়ার মুভমেন্ট। এই সিলিয়ার মুভমেন্টটা কিসের জন্য প্রয়োজন? মিউকাসটাকে তুলে উপর দিকে তুলে আনার জন্য প্রয়োজন। আর এই যে সিলিয়ার এই মুভমেন্টের কারণে মিউকাসটা যে উপর দিকে উঠছে এবং আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, এটাকে বলা হয় মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স। আমি একটা জিনিস আপনাদের দেখাই। এই দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলিয়া রয়েছে, এই যে এখানে অসংখ্য সিলিয়া রয়েছে। এই সিলিয়াগুলো কি করছে? মুভ করছে। আর এই সিলিয়া মুভমেন্টগুলোর জন্য কি হচ্ছে? মিউকাসটা আস্তে আস্তে উপর দিকে উঠছে। আমি বোঝাতে পারলাম? এই সিলিয়ারি মুভমেন্টগুলোর জন্য মিউকাসটা আস্তে আস্তে উপর দিকে উঠছে, এবং যেটা আলটিমেটলি হচ্ছে সেটা হচ্ছে মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স। মানে মিউকাসটা সিলিয়ার মুভমেন্টের জন্য ক্লিয়ার হয়ে যাচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে, এন্ড দ্যাট ইজ কল্ড মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স, এন্ড দ্যাট ইজ অ্যাবসলিউটলি আ নর্মাল ফিনোমেনন, যেটা আমার এবং আপনার এবং আমাদের সকলের প্রতিনিয়ত হয়ে থাকে। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার ধরুন এই যে 1 to 1.5 লিটার্স মিউকাস পার ডে বা 1 to 2 লিটার্স মিউকাস পার ডে, এর থেকে যদি বেশি পরিমাণে মিউকাস তৈরি হয় তখন কিন্তু সেটা নর্মাল থাকলো না। তখন আমার শরীর চাইবে এই মিউকাসটাকে এক্সপেল আউট করে দিতে, তখনই আমার শরীরে কাশির সৃষ্টি হবে, অ্যান্ড দ্যাট ইজ কল্ড কনজেস্টেড কাফ, and that is called productive cough. congested cough কেন? যেহেতু কনজেশন হয়ে গেছে। এর আরেকটা নাম প্রোডাক্টিভ কাফ কেন? যেহেতু প্রোডাকশন হচ্ছে, ওভার প্রোডাকশন হচ্ছে। কার ওভার প্রোডাকশন হচ্ছে? মিউকাসের। বোঝাতে পারলাম? বিকজ অফ দ্য ওভার প্রোডাকশন অফ দ্য মিউকাস, তাহলে কি হচ্ছে? মিউকাসটা আমার শরীর চাইছে কি? এক্সপেল আউট করে দিতে ফ্রম দ্য রেসপিরেটরি ট্র্যাক্ট, তাই জন্য আমার একটা কাশির রিফ্লেক্স হচ্ছে, অ্যান্ড দ্যাট ইজ কল্ড প্রোডাক্টিভ কাফ। ড্রাই কাফের ক্ষেত্রে আমরা কি দেখেছি? ড্রাই কাফের ক্ষেত্রে গলা খুসখুস করে, একটা অ্যালার্জিক রিয়াকশন হয়, আমরা কি করি? অ্যান্টি অ্যালার্জিক দিই যাতে গলা খুসখুসটা কমে যায়, এবং আমরা কাফ সাপ্রেসেন্ট দিই যাতে কাশিটা কমে যায়। এক্ষেত্রে আমরা তাই করব না। ড্রাই কাফের জন্য যে মেডিসিন ইউজ করা হয় এখানে আমরা ইউজ করব না। তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে কাফটাকে তো আমরা সাপ্রেস কিছুতেই করতে পারি না, তাহলে আমার মিউকাসটা বেরোবে কি করে? আমি চাইবো মিউকাসটা যাতে বেরিয়ে আসে, 1 নম্বর। 2 নম্বর, আমি ড্রাই কাফের জন্য যে অ্যান্টি অ্যালার্জিক ইউজ করেছি, আমি যদি এক্ষেত্রে অ্যান্টি অ্যালার্জিক ইউজ করি, অ্যান্টিহিস্টামিনিক ইউজ করি, তাহলে কি হবে? অ্যান্টি অ্যালার্জিক বা অ্যান্টিহিস্টামিনিক একই কথা, এগুলো ইউজ করার জন্য কাফটা কিন্তু আরো ঘন হয়ে গিয়ে আমার বুকে বসে থাকবে। তার এক্সপেল আউট যেটা হচ্ছিল সেটা কিন্তু আর হতে দেবে না, সেটা আরো চিট ধরে যাবে, আমার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে তার বেরিয়ে আসাটা কিন্তু অসম্ভব হয়ে পড়বে। তাহলে আমি সেটা ইউজ করব না। তাহলে আমি কি ইউজ করব? তাহলে আমার প্রথম কথা হচ্ছে হাউ টু ট্রিট মিউকাস কনজেশন। এই যে মিউকাস কনজেশন হয়ে গেছে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, আমি কি করে সেটাকে ক্লিয়ার করব? আমার উদ্দেশ্য হচ্ছে মিউকাসটাকে ক্লিয়ার করা। কি করে করব? দেখুন, আবার সেই পুরনো উদাহরণে ফিরে যাই। আপনার বাড়িতে সেই জলের পাইপ, মেটাল পাইপ যেটা আছে, তার ভেতরে মাটি জমে গেছে। এবার এই মাটিটাকে যদি বার্ন না করেন, জল ঠিক করে পাস করবে না।
ঠিক একইভাবে আমার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে আপনি যদি মিউকাস যেটা জমে গেছে সেটাকে যদি বার্ন না করতে পারেন, আমার হাওয়া চলাচল ঠিকঠাক হবে না রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে। এবার চিন্তা করুন আপনার বাড়িতে ওই পাইপটাকে আপনি যদি কোনোভাবে বড় করে দিতে পারেন, কি উপায় করছেন পরের ব্যাপার, যদি পাইপটা যা মাপ ছিল তার থেকে যদি বড় করে দিতে পারেন, ধরুন মেটাল পাইপ, তলা দিয়ে আপনি গরম দিলেন, গরম দিলে কি হয়, পাইপটা বড় হয়ে গেল, তাহলে যেই পাইপটা বড় হয়ে গেল তাহলে কি ওই জল যেটা পাস করতে অসুবিধা হচ্ছিল সেটা আবার ঠিক করে পাস করবে? ডেফিনেটলি করবে। শুধু জল পাস করবে তা না, যে মাটিগুলো জমে গেছিল সেটাও কিন্তু বেরোতে সুবিধা হবে, কারণ মাটিগুলো তো পুরো আটকে গেছিল বডির সাথে, পাইপটার হোলটার মধ্যে ওই মানে ফাঁকটার মধ্যে তো পুরো মাটিগুলো আটকে গেছিল, পাইপটা যদি বড় হয়ে যায় তাহলে কি হবে, ওই মাটিটা বেরিয়ে আসতেও সুবিধা হবে। ঠিক একইভাবে যদি আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলস গুলোকে একটু বড় করে দেওয়া যায় তাহলে দুটো তার অ্যাডভান্টেজ, একটা হচ্ছে যে হাওয়া চলাচল হতে অসুবিধা হচ্ছিল এবার হাওয়াটা ঠিক করে পাস করতে পারবে কারণ জায়গাটা বেশি পেয়ে গেছে সে। দ্বিতীয় অ্যাডভান্টেজ কি, মিউকাসটা বেরিয়ে আসতে তার সুবিধে হবে। বোঝাতে পারলাম? এই অবধি কোনো কোয়ারি নেই? তাহলে এই যে আমরা ব্রঙ্কাসটাকে বড় করে দিচ্ছি, আমরা কিভাবে বড় করছি? আমরা এখানে এক ধরনের ওষুধ ব্যবহার করি যেটাকে বলা হয় ব্রঙ্কোডায়ালেটর। ব্রঙ্কো মানে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে ডিনোট করছে, আর ডায়ালেটর মানে ডায়ালেট করছে, বড় করছে। তাহলে যে ওষুধগুলো ব্রঙ্কাসকে ডায়ালেট করে দেয়, ব্রঙ্কাসকে বড় করে দেয়, তাকে বলা হয় ব্রঙ্কোডায়ালেটর। অনেক ওষুধ এরকম মানে মলিকুলস মার্কেটে আছে, যেমন সালবিউটামল, আপনারা জানেন টাইম টেস্টেড ড্রাগ, সালবিউটামল, লিভোসালবিউটামল, টারবিউটালিন, তাই তো এরকম অসংখ্য মানে মলিকুল রয়েছে যারা ব্রঙ্কাসকে বড় করে দেয়, আর এগুলোকে বলা হয় ব্রঙ্কোডায়ালেটর। আর এই যে ব্রঙ্কোডায়ালেটর এর একটা সাইন্টিফিক নামও আছে, সেটাকে আমরা বলি শর্ট অ্যাক্টিং বিটা টু অ্যাগনিস্ট। আমি এখন ডিটেলসে আসছি না, কেন বলি, কি কারণে বলি, তার মোড অফ অ্যাকশন কি, আমি পরে আসবো। প্রথমে আমাকে যেটা বুঝতে হবে যে আমরা কি ইউজ করছি, ব্রঙ্কোডায়ালেটর ইউজ করছি, তাই তো। তাহলে এই যে ব্রঙ্কোডায়ালেটর আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, ব্রঙ্কোডায়ালেটরের কাজ কি, তাহলে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে বড় করে দেওয়া যাতে হাওয়া চলাচলটা ঠিকঠাক হয়। তাহলে হাওয়া চলাচল ঠিকঠাক হলে আমার যে শ্বাসকষ্ট যেটা ছিল, আমার যে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিল সেটা অনেকটা রিলিফ পেয়ে গেল। আমার যে ডিসনিয়া হচ্ছিল মানে ডিফিকাল্টি ইন ব্রিদিং হচ্ছিল সেটা থেকে আমি রিলিফ পেলাম, নাম্বার ওয়ান। নাম্বার টু কি হলো, যে মিউকাস কনজেশন হয়ে গেছিল সেটা বেরিয়ে আসতে সুবিধে হলো, মিউকাসটা বেরিয়ে আসতে কিছুটা সুবিধে হলো। এবার তাহলে আমাদের যে প্রশ্নটা আসে, আমরা কোন ব্রঙ্কোডাইলেটর ইউজ করব, সালবিউটামল করব, লিভোসালবিউটামল করব, না টারবিউটালিন করব? আমি সেগুলো পরে আসছি, কোনটার থেকে কোনটা বেটার, কোনটার কি অ্যাডভান্টেজ, কোনটার কি ডিসঅ্যাডভান্টেজ, আমি পরে আসছি। কিন্তু আমার ব্রঙ্কোডাইলেটর যে কোনো একটা আমায় ইউজ করতে হবে, এই অবধি আমরা তো এখন অবধি বলতে পারি যে যে কোনো একটা ব্রঙ্কোডাইলেটর আমাকে ইউজ করতে হবে। ব্রঙ্কোডাইলেটর আমি ইউজ করলাম, ব্রঙ্কাসটাকে বড় করে দিলাম। সেকেন্ড, আবার আপনার বাড়ির পাইপে চলে যান, পাইপের গল্পটায়। আপনি পাইপটাকে বড় করে দিয়েছেন, জল স্মুথ বেরোচ্ছে, মাটিটাও কিছুটা বেরোতে সুবিধে হলো। এবার চিন্তা করুন আপনি যদি এমন কিছু করতে পারেন ওই পাইপটার মধ্যে, কি করে করবেন আমি জানি না, যদি করতে পারেন ভেতরে যে জমাট বেঁধে গেছিল মাটিটা, সেই জমাট বাঁধা মাটিটাকে আপনি যদি টুকরো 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 করে কেটে ফেলতে পারেন ছোট ছোট টুকরে, তাহলে কি সেটা বেরোতে সুবিধা হবে জলের ফোর্সের সাথে, নাকি জমাট বেঁধে থাকলে মানে বেরোতে সুবিধা হতো? কখনোই সেটা না। যত আপনি ছোট ছোট টুকরোয় ভাঙবেন মাটিটাকে, কাদাটাকে, সেটা তত বেরোতে সুবিধা হবে। ঠিক একইভাবে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে যে মিউকাস জমে গেছে, ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসের মধ্যে যে মিউকাস জমে গেছে, আমি যদি এই জমাট বাঁধা মিউকাসটাকে ছোট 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 টুকরোয় ভেঙে দিতে পারি, আমার কিন্তু মিউকাসটাও বেরিয়ে আসতে সুবিধে হবে। তাহলে যে ওষুধগুলো মিউকাসটাকে ছোট ছোট টুকরোয় ভেঙে দেয় তাদেরকে বলা হয় মিউকোলাইটিক এজেন্ট। কেন মিউকোলাইটিক এজেন্ট বলা হয়? লাইসিস কথার মানে হচ্ছে টু ব্রেক ডাউন, লাইসিস কথার মানে হচ্ছে ভেঙে দেওয়া। কাকে ভাঙছে? মিউকো, মিউকো মানে মিউকাস। সেই জন্য এই ধরনের ওষুধগুলোকে বলা হয় মিউকোলাইটিক এজেন্ট। বোঝা গেল? যেমন অ্যামব্রক্সল, অ্যামব্রক্সল ইজ আ মিউকোলাইটিক এজেন্ট। ব্রোমেক্সিন, ব্রোমেক্সিন ইজ আ মিউকোলাইটিক এজেন্ট। এই ব্রোমেক্সিনের ডেরিভেটিভ হচ্ছে অ্যামব্রক্সল, মানে ব্রোমেক্সিনের থেকে আরো বেটার। আমি পরে আসবো, আমি প্রত্যেকটার মোড অফ অ্যাকশন কি করে কাজ করছে, কি করে মিউকাসটাকে ভাঙছে আমি পরে আসবো। যেটা আমাকে ব্যবহার করতে হবে সেটা কি ব্যবহার করতে হবে, আমাকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে একটা মিউকোলাইটিক এজেন্ট সঙ্গে ব্যবহার করতে হবে। কার সঙ্গে? ব্রঙ্কোডায়ালেটরের সঙ্গে। বোঝাতে পারলাম? আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা কমেন্ট বক্সে, নিচে কমেন্ট বক্স আছে, আপনারা টাইপ করুন, আমি তার রিপ্লাই কিন্তু আপনাদের দিয়ে দেবো। ঠিক আছে? আপনারা রিপ্লাই সব পেয়ে যাবেন কমেন্ট বক্স থেকে। আচ্ছা, তাহলে আমি ব্রঙ্কোডায়ালেটর ইউজ করলাম, আমি মিউকোলাইটিক এজেন্ট ইউজ করলাম, তাই তো। এরপরে আপনার আবার সেই পুরনো উদাহরণে ফিরে যাই, আপনার বাড়ির পাইপ, আপনি বাড়ির পাইপটাকে বড় করেছেন, জলটা ভালো আসছে, কাদাটাও বেরোতে সুবিধা হচ্ছে। এবার আপনি কি করলেন, আরো সুবিধা করার জন্য মিউকাসটাকে ছোট ছোট, মানে মিউকাস বলছি, কাদাটাকে ছোট ছোট টুকরোয় আপনি ভেঙে ফেললেন যাতে কাদাটা আরো বেরোতে সুবিধা হয়।
এবার এরপরে যদি আপনি কোনো উপায়ে যদি পেছন থেকে কাদাটার মধ্যে আরো ঠেলা দিতে পারেন বেরোনোর জন্য, তাহলে কি আরেকটু সুবিধা হবে কাদাটা বেরোতে। মানে আপনি পাইপটাকে বড় করে দিয়েছেন, আপনি কাদাটাকে ছোট ছোট টুকরো ভেঙে দিয়েছেন, এবার যদি পেছন থেকে একটু ঠেলা মারেন কাদাটার মধ্যে যে তুই বেরো, তাহলে কি কাদাটা আরো ভালো বেরোবে? ডেফিনেটলি বেরোবে। ঠিক একইভাবে আমার যখন চেস্টে কনজেশন হয়ে গেছে, ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসের মধ্যে যখন মিউকাস কনজেশন হয়ে গেছে, আমি ব্রঙ্কো ডায়ালেটর দিয়ে আমি কি করলাম, আমি ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসটাকে বড় করে দিলাম, তাহলে আমার হাওয়া চলাচল ঠিক হলো এবং মিউকাসটাও কিছুটা বেরোতে সুবিধা হলো। সঙ্গে আমি কি করলাম, আমি মিউকোলাইটিক এজেন্ট ইউজ করলাম। মিউকোলাইটিক এজেন্ট কি করলো, মিউকাসটাকে টুকরো টুকরো করে ভেঙে দিল, তাই মিউকাসটা বেরিয়ে যেতে আরেকটু সুবিধা হলো। এর সঙ্গে আমরা যেটা ইউজ করবো মিউকোকাইনেটিক এজেন্ট। কাইনেটিক কথার মানে হচ্ছে মুভমেন্ট, কিছুর মুভমেন্টকে বাড়িয়ে দেওয়াকে, যে বাড়িয়ে দিতে পারে তাদেরকে বলা হয় মিউকোকাইনেটিক এজেন্ট। যেমন আমরা যেটা ইউজ করি সেটাকে বলা হয় যে গুয়াইফিনিজিন। গুয়াইফিনিজিনের কাজ কি, গুয়াইফিনিজিন ইজ এ মিউকোকাইনেটিক এজেন্ট। গুয়াইফিনিজিন কি করে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি বললাম না আগে যে সিলিয়ারি মুভমেন্ট ইজ নর্মাল, মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স ইজ নর্মাল, যে আমার সিলিয়ারগুলো মুভ করছে তার কারণে মিউকাসটা ধাক্কা লেগে লেগে ওপর দিকে উঠছে। গুয়াইফিনিজিন কি করে, এই সিলিয়ারি মুভমেন্টটাকে আরো বাড়িয়ে দেয়। তাহলে সিলিয়ারি মুভমেন্ট যদি বেড়ে যায় তাহলে মিউকাসগুলো আরো তাড়াতাড়ি ওপর দিকে উঠবে। যেখানে মিউকাসের ওভার প্রোডাকশন হচ্ছিল, মিউকাসগুলো বেরিয়ে আসতে আরো সুবিধা হবে বিকজ অফ দিস ইনক্রিজড সিলিয়ারি মুভমেন্ট। বোঝাতে পারলাম? এই কাজটা করে গুয়াইফিনিজিন। তাহলে আমি কি জিনিস তিনটে ইউজ করলাম, একটা ব্রঙ্কোডায়ালেটর ইউজ করলাম যে ব্রঙ্কাসটাকে বড় করছে, আমি সালবিউটামল করব না লিভোসালবিউটামল করব না টারবিউটালিন করব সেটা পরে আসছি, একটা ব্রঙ্কোডায়ালেটর ইউজ করব। তার সঙ্গে আমি কি ইউজ করব, একটা মিউকোলাইটিক এজেন্ট ইউজ করব যে মিউকাসটাকে টুকরো টুকরো করে ভাঙছে, যেটা আমি অ্যামব্রক্সল, যেমন মিউকোলাইটিক এজেন্ট আমি একটা ইউজ করতে পারি। তার সঙ্গে আমি কি ইউজ করব, গুয়াইফিনিজিন ইউজ করব। এই গুয়াইফিনিজিনটা কি, এটা হচ্ছে মিউকোকাইনেটিক এজেন্ট, যে মিউকাসটাকে তুলে বার করে দিতে সাহায্য করে। আমি বোঝাতে পারলাম? তাহলে এই তিনটে জিনিসই যদি আপনি দেখেন আমাদের ক্যাটারাক্স এলএস এর মধ্যে রয়েছে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যাটারাক্স এলএস এর মধ্যে কি রয়েছে, ইচ 5 ml কন্টেন্স লিভোসালবিউটামল। আমরা সালবিউটামলও দিইনি, টারবিউটালনও দিইনি। কেন দিইনি পরে আসছি। আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে লিভোসালবিউটামল, যেটা ব্রঙ্কোডায়ালেটর 1 মিলিগ্রাম দিয়েছি 5 ml এর মধ্যে। 5 ml এর মধ্যে অ্যামব্রক্সল কত আছে, যেটা হচ্ছে মিউকোলাইটিক এজেন্ট 30 মিলিগ্রাম। আর গুয়াইফিনিজিন কত আছে, গুয়াইফিনিজিন যেটা হচ্ছে মিউকোকাইনেটিক এজেন্ট 50 মিলিগ্রাম। তাহলে ইচ 5 ml অফ ক্যাটারাক্স এলএস কন্টেন্স লিভোসালবিউটামল 1 মিলিগ্রাম, অ্যামব্রক্সল 30 মিলিগ্রাম, গুয়াইফিনিজিন 50 মিলিগ্রাম। হ্যাঁ, এখানে একটা কথা বলি, শুধুই কি মেন্ডাইন এই কম্পোজিশন নিয়ে আসছে, মার্কেটে কি আর কেউ নেই? তাহলে কেন আপনারা মেন্ডাইনের প্রোডাক্ট প্রেফার করবেন? আপনার হাতে তো অসংখ্য অপশন রয়েছে, আপনি যে কোনো কোম্পানির দিকে তাকান দেখবেন এরকম একটা প্রিপারেশন রয়েছে। তাহলে কেন মেন্ডাইন বলছে? বিকজ স্টিল উই আর ডিফারেন্ট ফ্রম আদার্স। আমি একটাই কথা বলছি, দেখুন স্টার্টটার মধ্যে লেখা রয়েছে আমরা এগুলো দিয়েছি, বাকিরাও দিয়েছে, কিন্তু তবুও বাকিদের থেকে আমরা একটু না অনেকটা আলাদা। কেন আপনারা পরে বুঝতে পারবেন, আমি প্রোডাক্টটা পরে আসবো, প্রথমে সায়েন্সটা বুঝে নিন। আমাদের শরীরে অসংখ্য রিসেপ্টার্স থাকে, এই রিসেপ্টার্স গুলোকে বলা হয় অ্যাড্রিনার্জিক রিসেপ্টার্স বা এদেরকে বলা হয় অ্যাড্রেনোসেপ্টার্স। অ্যাড্রিনার্জিক রিসেপ্টার্স বা অ্যাড্রেনোসেপ্টার্স, তাই তো? এই অ্যাড্রিনার্জিক রিসেপ্টার্স বা অ্যাড্রেনোসেপ্টার্স একই জিনিস, এরা দু রকমের হয়, আলফা রিসেপ্টার্স এবং বিটা রিসেপ্টার্স। এটা বলছি কেন, তার কারণ হচ্ছে এই যে ব্রঙ্কোডায়ালেটর যেটা বললাম না, এই ব্রঙ্কোডায়ালেটরটা কি করে কাজ করে এটা একটু বোঝাবো। কেন এদেরকে বলা হয় শর্ট অ্যাক্টিং বিটা 2 অ্যাগনিস্ট। তাহলে বিটা 2 অ্যাগনিস্ট মানে আমায় বিটা রিসেপ্টর বুঝতে হবে, খুব সহজ, ঘাবড়ান মানে এটা এমন কিছু কমপ্লিকেটেড জিনিসটা না, আমি বলছি দেখুন আপনাদের কাছে একদম জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের শরীরে অসংখ্য রিসেপ্টার্স থাকে যাদেরকে বলা হয় অ্যাড্রিনার্জিক রিসেপ্টার্স বা অ্যাড্রেনোসেপ্টার্স। এরা প্রধানত দু রকমের হয়, আলফা রিসেপ্টার্স এবং বিটা রিসেপ্টার্স। আমি দেখাচ্ছি, আলফা রিসেপ্টার্স এবং বিটা রিসেপ্টার্স। এই আলফা রিসেপ্টার্স আবার অনেক রকমের হতে পারে, আলফা 1 হতে পারে, আলফা 2 হতে পারে, কিন্তু আমরা আলফা রিসেপ্টার্স নিয়ে কথা বলবো না, যেহেতু এই আলফা রিসেপ্টার্স এই কনসেপ্টের সঙ্গে রেলেভেন্ট না। আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করছি তার সাথে আলফা রিসেপ্টার্স রেলেভেন্ট না, তাই আমি আলফা রিসেপ্টার্স নিয়ে কথা বলবো না। ধরুন কেন রেলেভেন্ট না একটু বলে দিই। ধরুন আলফা 1 রিসেপ্টার্স যদি কোনোভাবে স্টিমুলেটেড হয়ে যায়, কি হয়ে যাবে, ভ্যাসোকনস্ট্রিকশন হয়ে যাবে। ভ্যাসোকনস্ট্রিকশন মানে ব্লাড ভেসেল গুলো কনস্ট্রিক্টেড হয়ে যাবে, আর্টারিজ গুলো কনস্ট্রিক্টেড হয়ে যাবে, চেপে যাবে। তাহলে কি হয়ে যাবে, আমার ব্লাড প্রেশার বেড়ে যাবে। তাহলে আমি তো কার্ডিওভাস্কুলার সিস্টেম নিয়ে কথা বলছি না, আমি ব্লাড প্রেশার নিয়ে কথা বলছি না, তাই আমি আলফা রিসেপ্টার্স নিয়ে কথা বলছি না। আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিটা রিসেপ্টার্স যেটা রয়েছে সেটা নিয়ে কথা বলবো। মানে অ্যাড্রেনোসেপ্টার্স বা অ্যাড্রিনার্জিক রিসেপ্টার্স দু রকম, আলফা এবং বিটা, আমি বিটা রিসেপ্টার্স নিয়ে কথা বলবো। এই যে বিটা রিসেপ্টার্স কিন্তু তিন রকম হয়, যদিও এই স্লাইডে দু রকম দেখাচ্ছে, বিটা 1 আর বিটা 2 দেখাচ্ছে। এই বিটা 1 আর বিটা 2 এর পাশাপাশি বিটা 3 রিসেপ্টার্সও থাকে।
ঠিক আছে, আমরা এখানে দেখাইনি, তার কারণ হচ্ছে বিটা 3 রিসেপ্টরস আমাদের টপিকের সঙ্গে রেলেভেন্ট না, সেই জন্য দেখাইনি। এমনকি বিটা 1 রিসেপ্টরসও রেলেভেন্ট না, আমরা খালি বিটা 2 নিয়ে কথা বলবো। কেন বিটা 1 রেলেভেন্ট না? বিটা 1 রিসেপ্টরস থাকে হার্টে। কোথায় থাকে? আমাদের হার্টের মধ্যে থাকে। আর এই হার্টের মধ্যে বিটা 1 রিসেপ্টরসের কাজ কি? যদি কোনো কারণে বিটা 1 রিসেপ্টরস স্টিমুলেটেড হয়ে যায়, অ্যাক্টিভেটেড হয়ে যায়, তাহলে আমাদের হার্ট রেট বেড়ে যাবে, যেটাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া। তাহলে এই সংক্রান্ত জিনিস নিয়ে আমরা এখন কথা বলছি না, হার্ট রিলেটেড কোনো আলোচনা আমরা করছি না, তাই বিটা 1 রিসেপ্টর নিয়ে আমরা কথা বলবো না। ঠিক একইভাবে বিটা 3 রিসেপ্টরস নিয়ে আমরা কথা বলবো না। আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিটা 2 রিসেপ্টরস। এই বিটা 2 রিসেপ্টরস অ্যাকচুয়ালি থাকে কোথায়? বিটা 2 রিসেপ্টরস ম্যাক্সিমাম থাকে হচ্ছে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে, ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসে। কোনো কারণে যদি বিটা 2 রিসেপ্টর স্টিমুলেটেড হয়ে যায়, অ্যাক্টিভেটেড হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে? ব্রঙ্কো ডায়ালেশন হয়ে যাবে, মানে ব্রঙ্কাসটা বড় হয়ে যাবে। আর এই যে আমরা ওষুধগুলো বললাম ব্রঙ্কো ডায়ালেটার্স, যাদেরকে বলা হয় শর্ট অ্যাক্টিং বিটা 2 অ্যাগনিস্ট। অ্যাগনিস্ট মানে সেই রিসেপ্টরের কাজটাকে বাড়িয়ে দিচ্ছে, উল্টো কাজ করছে না, অ্যান্টি অ্যাকশন করছে না, সেই জন্য এরা হচ্ছে অ্যাগনিস্ট, অ্যান্টাগনিস্ট না। তাহলে এই সালবিউটামল, লিভোসালবিউটামল, টারবিউটালিন, এইগুলো আমরা যখন খাচ্ছি, এরা কি করছে? বিটা 2 রিসেপ্টরসটাকে স্টিমুলেট করে দিচ্ছে, অ্যাক্টিভেট করে দিচ্ছে। সেই কারণের জন্য কি হচ্ছে? বিটা 2 রিসেপ্টরসগুলো স্টিমুলেটেড হওয়ার কারণে ব্রঙ্কো ডায়ালেশন হয়ে যাচ্ছে, ব্রঙ্কাসগুলো বড় হয়ে যাচ্ছে, তাই হাওয়া চলাচলে সুবিধা হচ্ছে, মিউকাসটাও কিছুটা বেরোতে সুবিধা হচ্ছে। বোঝাতে পারলাম? এই কারণে সালবিউটামল, লিভোসালবিউটামল, টারবিউটালিন, এদেরকে বলা হয় ব্রঙ্কো ডায়ালেটার্স। এই যে বিটা 2 রিসেপ্টরস, এই বিটা 2 রিসেপ্টরস কি খালি আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে থাকে না অন্য কোথাও থাকে? ম্যাক্সিমাম বিটা 2 রিসেপ্টরস থাকে হচ্ছে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে। আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে বিটা 2 রিসেপ্টরস ম্যাক্সিমাম থাকে। এছাড়াও কিছুটা থাকে হচ্ছে আমাদের হার্টে, কিছুটা থাকে আমাদের হার্টে, হৃৎপিণ্ডে। এবং এই বিটা 2 রিসেপ্টর স্টিমুলেটেড হয়ে গেলে তখন কি হবে? তখন হার্ট রেট বেড়ে যাবে, হার্ট রেট বেড়ে যাবে, যেটাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া। কিন্তু খুব সামান্য পরিমাণ বিটা 2 রিসেপ্টরস থাকে। ম্যাক্সিমাম হার্টে কি থাকে? বিটা 1 রিসেপ্টরস থাকে, বিটা 2 অতি সামান্য থাকে। এই কারণে দেখবেন এই ব্রঙ্কো ডায়ালেটার্স যদি কারোর শুট না করে, দেখবেন তাদের কি হয়? ট্যাকিকার্ডিয়া হয়, হার্ট রেট বেড়ে যায় একটু, অ্যাজ আ সাইড এফেক্ট। তাই তো, তার কারণ হচ্ছে তাদের হার্টে ওই বিটা 2 রিসেপ্টরসগুলো স্টিমুলেটেড হয়ে গেছে। কিন্তু মেনলি কোথায় স্টিমুলেটেড হয়? আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে, যার জন্য ব্রঙ্কো ডায়ালেশন হতে থাকে। এই বিটা 2 রিসেপ্টরস আমাদের মাসকুলার টিস্যুর মধ্যে যে ভেসেলসগুলো রয়েছে, মাসল টিস্যুর মধ্যে যে ব্লাড ভেসেলসগুলো রয়েছে, যে আর্টারিসগুলো রয়েছে, তার মধ্যে অতি সামান্য থাকে বিটা 2 রিসেপ্টরস। যার জন্য এই বিটা 2 রিসেপ্টরস যেগুলো মাসকুলার টিস্যুর যে ব্লাড ভেসেলসের মধ্যে রয়েছে, সেগুলোর মধ্যে যদি অ্যাক্টিভেট, মানে সেগুলোকে যদি অ্যাক্টিভেট করে দেয়, তাহলে কি হয়ে যাবে? ট্রিমার্স হয়, অনেক সময় ট্রিমার্স দেখি। সেই জন্য আমরা দেখি যে যাদের শ্যুট করে না, ধরুন সালবিউটামল শ্যুট করছে না, টারবিউটালিন শ্যুট করছে না, তাদের দেখবেন ট্রিমার্স দেখা দেয়। তাদের অনেক সময় কি হয়? ট্যাকিকার্ডিয়া হয়, হার্ট রেট বেড়ে যায় অ্যাজ আ সাইড এফেক্ট, যেগুলো লিভোসালবিউটামলে অনেক কম। কেন কম? সালবিউটামলে থেকে লিভোসালবিউটামলে এই সাইড এফেক্টগুলো কম কেন? ওয়াই লিভোসালবিউটামল ইজ ফার বেটার অ্যাজ কম্পেয়ার টু সালবিউটামল, আমি পরে আসবো। প্রথমে আমাকে যেটা জানতে হবে, সালবিউটামলই হোক বা লিভোসালবিউটামলই হোক বা টারবিউটালিনই হোক, তারা যেটাকে ব্লক করে, তারা যেটার উপরে কাজ করে, সেটা হচ্ছে বিটা 2 রিসেপ্টরস। আর এই বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে গেলে কি হয়ে যাবে? ব্রঙ্কো ডায়ালেশন হয়ে যাবে, হাওয়া চলাচলে সুবিধা হবে। বোঝা গেল? এই অবধি আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আই উইল গেট ব্যাক টু ইউ। না হলে আমি ফার্দার আরেকটু আগে এগোচ্ছি। এই যে আমরা সালবিউটামল বলি, সালবিউটামল জিনিসটা কি? সালবিউটামল হচ্ছে একটা রেসিমিক মিক্সচার। রেসিমিক মিক্সচার মানে দুটো জিনিসের সমান পরিমাণে মিক্সচার, দুটো আইসোমারের সমান পরিমাণে মিক্সচার। একটা হচ্ছে আর আইসোমার, একটা হচ্ছে এস আইসোমার। তার মানে সালবিউটামল ইজ আ রেসিমিক মিক্সচার অফ ইকুয়াল অ্যামাউন্টস অফ আর সালবিউটামল অ্যান্ড এস সালবিউটামল, মানে আর আইসোমার আর এস আইসোমারের একটা ইকুয়াল মিক্সচার। কিন্তু দেখা গেছে এই আর এবং এস, এই যে দুটো পার্ট রয়েছে, একটা আর সালবিউটামল, একটা এস সালবিউটামল, এই দুটো মিলিয়ে হচ্ছে সালবিউটামল। এর মধ্যে এস সালবিউটামলের ব্রঙ্কো ডায়ালেশনে কোনো কাজ নেই। তার মানে ব্রঙ্কাসকে বড় করার জন্য এস সালবিউটামলের নেগলিজেবল এফেক্ট দেখা গেছে, স্টাডিজ তাই বলছে। কিন্তু কাজটা আসলে কে করে? আমি যখন সালবিউটামল খাচ্ছি, এই সালবিউটামল যে ব্রঙ্কো ডায়ালেশন করে, এর কাজটা কে করে? ওই আর আর এস এর কম্বিনেশনের মধ্যে আর পার্ট যেটা রয়েছে, যেটা আর সালবিউটামল, ওই কাজটা করে, এস সালবিউটামল করে না। তাহলে আমি যদি সালবিউটামলের মধ্যে থেকে এস সালবিউটামলটাকে বার করে দিতে পারি, আমি যদি এই সালবিউটামলের মধ্যে থেকে এস সালবিউটামলটাকে বার করে দিতে পারি, শুধু আর সালবিউটামলটা রেখে দিতে পারি, তাহলে আমার আরেকটু ভালো জিনিস হয়ে গেল, আমার ওষুধের ডোজটা হাফ হয়ে গেল। বোঝাতে পারলাম? ধরুন আমি 2 মিলিগ্রাম সালবিউটামল খাওয়াচ্ছি,
এই 2 মিলিগ্রাম সালবিউটামলের মধ্যে 1 মিলিগ্রাম কি রয়েছে, এস সালবিউটামল, আর 1 মিলিগ্রাম কি রয়েছে, বাকি 1 মিলিগ্রাম কি রয়েছে, আর সালবিউটামল। এই যে 1 মিলিগ্রাম এস সালবিউটামল যেটা রয়েছে সে ব্রঙ্কোডাইলেশনে সেরকম কোনো কাজ করছে না, সরিয়ে দিয়ে এটাকে আমি রেখে দিলাম কি বাকি 1 মিলিগ্রাম আর সালবিউটামল, যেটা অ্যাকচুয়ালি ব্রঙ্কোডাইলেশনে সাহায্য করে। আর এই আর সালবিউটামলটাই কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যেটাকে বলি লিভোসালবিউটামল। তাহলে আমি বোঝাতে পারলাম যে লিভোসালবিউটামল কেন সালবিউটামলের থেকে ভালো, এবং সালবিউটামলের থেকে কেন হাফ ডোজে লিভোসালবিউটামল কাজ করে। তার মানে আপনি যদি সালবিউটামল 2 mg খাওয়ান, আপনি লিভোসালবিউটামল কত mg খাওয়াবেন, 1 mg খাওয়াবেন। আপনি যদি সালবিউটামল 4 মিলিগ্রাম খাওয়ান, আপনি লিভোসালবিউটামল ক মিলিগ্রাম খাওয়াবেন, 2 মিলিগ্রাম খাওয়াবেন, হাফ অফ দ্য ডোজ অফ সালবিউটামল লিভোসালবিউটামলের। কারণ আমি সালবিউটামলের কম্বিনেশন থেকে আর সালবিউটামল যেটা কাজ করে সেটাকে আমি তুলে বার করে আনলাম, অ্যান্ড দ্যাট ইজ লিভোসালবিউটামল। এই কারণের জন্য আমি যেহেতু ড্রাগটা অনেকটাই কমে গেল, মানে কোয়ান্টিটিতে কমে গেল, তাই সাইড এফেক্টও কমে গেল। দেখুন, যার এফেক্ট থাকবে তার সাইড এফেক্ট থাকবে। যদি কেউ বলে যে না এই ওষুধের কোনো সাইড এফেক্ট নেই, সেটা কিন্তু মিথ্যে কথা। কোনো প্যাথিতেই নেই, যে প্যাথিতেই আপনি বলে না কেন, অনেকেই বলে, অনেক প্যাথিতেই ক্লেম করে থাকে আমাদের ওষুধে কোনো সাইড এফেক্ট নেই। ভুল কথা, যার এফেক্ট আছে তার সাইড এফেক্টও আছে। তা যাই হোক, আমি বিতর্কে যাচ্ছি না। আমার কথা হচ্ছে যে সালবিউটামলের মধ্যে কনসেন্ট্রেশনটা অনেক বেশি ছিল ওষুধের, তাই জন্য তার এফিকেসির সঙ্গে সঙ্গে সাইড এফেক্টটাও বেশি ছিল, ট্রিমার্স বেশি হতো, ট্যাকিকার্ডিয়া বেশি হতো। আমি ওষুধের কোয়ান্টিটিটা ছোট করে দিলাম লিভোসালবিউটামল, তাহলে কি হলো, আমার ওষুধের সাইড এফেক্টটাও কিন্তু ছোট হয়ে গেল, তাই তো। ট্রিমার্সের চান্স অনেক কমে গেল, সালবিউটামলের থেকে হাফ হয়ে গেল। ট্যাকিকার্ডিয়ার চান্স মানে হার্ট রেট যে বেড়ে যাওয়া, তার চান্স অনেক কমে গেল, সালবিউটামলের থেকে হাফ হয়ে গেল। তাই লিভোসালবিউটামল ইজ আ ফার বেটার অপশন অ্যাজ কম্পেয়ার টু সালবিউটামল। বোঝাতে পারলাম? আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা নিচে কমেন্ট বক্সে লিখতে পারেন। আচ্ছা, নেক্সট এবার আমরা দেখব অ্যামব্রক্সল কি করে কাজ করে। আমরা লিভোসালবিউটামল বুঝে গেলাম। এই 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 কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট, অ্যামব্রক্সল। দেখুন, অ্যামব্রক্সল অ্যাকচুয়ালি আমাদের লাংসে এক ধরনের, মানে আমাদের লাংসে যেখানে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলস গুলো শেষ হচ্ছে, এই ব্রঙ্কিওলসের মাথায় কিছু জিনিস থাকে, এয়ার লাইক স্যাক, মানে এয়ার ফিট, মানে এক ধরনের স্যাক লাইক স্ট্রাকচার থাকে, বেলুনের মতো কিছু জিনিস থাকে, থলের মতো কিছু জিনিস থাকে, তাই তো, যেগুলো হাওয়া ভর্তি স্যাক্স, এয়ার এক্সচেঞ্জে কাজ করে। ওগুলোকে কি বলা হয়, অ্যালভিওলি। একটাকে বলা হয় অ্যালভিওলাস, এবং তার একাধিক হয়ে গেলে, একের অধিক হয়ে গেলে তাকে কি বলা হয়, অ্যালভিওলি। এই অ্যালভিওলিগুলোর কাজ কি, আমরা জানি যে হাওয়া এক্সচেঞ্জ করানো, এয়ার এক্সচেঞ্জ করানো। এই যে আমরা অক্সিজেনকে নিচ্ছি, মানে এই যে অক্সিজেনটা আমাদের শরীরের ভেতর যাচ্ছে আর শরীরের ভেতর থেকে কার্বন ডাই অক্সাইড বেরোচ্ছে, এই জিনিসটা, এই যে এয়ার এক্সচেঞ্জটা হয় কোথায়, অ্যালভিওলিতে হয়। বোঝা গেল? তাহলে অ্যালভিওলিতে খালি কি এই একটা কাজ হয় না, অ্যালভিওলির আরো কাজ আছে, আমি আসছি। এই অ্যালভিওলির মধ্যে যে কোষগুলো থাকে, যে সেলগুলো থাকে, এদেরকে বলা হয় অ্যালভিওলার সেলস। এদের সাইন্টিফিক নাম কি, এদেরকে বলা হয় নিমোসাইটস। অ্যালভিওলার সেলসের সাইন্টিফিক নাম হচ্ছে নিমোসাইটস। এই নিমোসাইটস দু রকমের হয়, একটা হচ্ছে টাইপ 1 নিমোসাইটস, যাকে টাইপ 1 অ্যালভিওলার সেলসও বলে, এবং আরেক রকমের হচ্ছে টাইপ 2 নিমোসাইটস, বা যাকে বলা হয় টাইপ 2 অ্যালভিওলার সেলস। আপনারা দেখুন এই স্লাইড থেকে দেখতে পাবেন যে টাইপ 1 নিমোসাইট এবং টাইপ 2 নিমোসাইট দু রকমের অ্যালভিওলার সেলস বা নিমোসাইটস এই অ্যালভিওলির মধ্যে থাকে। টাইপ 1 নিমোসাইটস এর কাজ কিচ্ছু না, টাইপ 1 নিমোসাইটস এর কাজ হচ্ছে এয়ার এক্সচেঞ্জ করা, অক্সিজেনকে শরীরের ভেতর ঢোকাবে আর শরীরের ভেতরে যে কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে সেটাকে বাইরে বার করে দেবে, এই কাজটা করে টাইপ 1 নিমোসাইটস। কিন্তু টাইপ 2 নিমোসাইটস যেটা, এর একটা মেজর রোল হচ্ছে এরা এক ধরনের জিনিস তৈরি করে যেটাকে বলা হয় পালমোনারি সারফ্যাক্ট্যান্ট। তাহলে পালমোনারি সারফ্যাক্ট্যান্ট কারা তৈরি করছে, টাইপ 2 নিমোসাইটস। তাহলে আমাকে সবার আগে যেটা বুঝতে হবে এই পালমোনারি সারফ্যাক্ট্যান্ট জিনিসটা কি এবং তার কাজটা কি। পালমোনারি সারফ্যাক্ট্যান্ট হচ্ছে একটা অ্যান্টি গ্লু টাইপের একটা মেটেরিয়াল। অ্যান্টি গ্লু মানে যে চিটচিটে ব্যাপারটা কমায়। ধরুন আপনার হাতের মধ্যে গ্লু লেগে গেছে, গ্লু মানে হচ্ছে আঠা, গাম লেগে গেছে, তাই তো। আপনি যদি গিয়ে এটাকে ধরুন সাবান দিয়ে ধুলেন, তাহলে কি হবে, আঠা আঠা ব্যাপারটা কমে যাবে। তাহলে সাবানটা হচ্ছে অ্যান্টি গ্লু মেটেরিয়াল, যে আঠার চিটচিটানিটা কমাতে পারে। ঠিক একইভাবে এই পালমোনারি সারফ্যাক্ট্যান্টের কাজ হচ্ছে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে যে মিউকাস থাকে, মিউকাসটা কি থাকে, চিটচিটে থাকে, চিটালো থাকে, এই মিউকাসের চিটচিটে ব্যাপারটা কমায় হচ্ছে পালমোনারি সারফ্যাক্ট্যান্ট। তাহলে ধরুন মিউকাসটা যদি আমাদের শরীরে চিটচিটে হয়ে আটকে থাকে, মিউকাসটা যদি না বেরোয়, তাহলে কি হবে, আমাদের শরীরে জীবাণুগুলো যেগুলো ট্র্যাপ হয়ে গেছিলো মিউকাসে, সেখানে মিউকাসে আরো প্রলিফারেশন হবে মিউকাসটাকে পেয়ে মিউকাসের মধ্যে, কারণ মিউকাস ইজ দ্য পারফেক্ট ব্রিডিং গ্রাউন্ড ফর দ্য মাইক্রো অর্গানিজমস। তাহলে এই মিউকাসটাকে আমায় ওই মাইক্রো অর্গানিজম সমেত বার করে দিতে হবে। তা বার করে দেওয়ার জন্য আমার মিউকাসের চিটচিটানি ব্যাপারটা তো কমাতে হবে, যাতে আমার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে মিউকাসটা ছেড়ে যেতে পারে, তাই তো। চিটকে আটকে ছিল রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, তাহলে তার চিটচিটানিটা কমাতে হবে যাতে সেটা ছেড়ে উপর দিকে উঠে আসতে পারে। সেই কাজটা করানোর জন্য
অ্যালভিওলার সেলসগুলো মানে টাইপ 2 অ্যালভিওলার সেলস বা টাইপ 2 নিমোসাইটস কি করে, পালমোনারি সারফেক্টেন্ট রিলিজ করে। আর এই পালমোনারি সারফেক্টেন্ট কি করে, মিউকাসের চিটচিটে ব্যাপারটা কমায়। অ্যামব্রক্সলের কাজ হচ্ছে, জেনে রেখে দিন, খুব ইম্পর্টেন্ট, অ্যামব্রক্সলের কাজ হচ্ছে এই পালমোনারি সারফেক্টেন্টের প্রোডাকশনটাকে বাড়িয়ে দেওয়া। তাহলে অ্যামব্রক্সল যদি পালমোনারি সারফেক্টেন্টের প্রোডাকশনকে বাড়িয়ে দেয় তাহলে কি হবে, মিউকাসের চিটচিটে ব্যাপারটা আরো কমে যাবে, স্টিকি নেচারটা কমে যাবে, মিউকাসটা বেরিয়ে আসতে আরো সুবিধা হবে। যেখানে ওভার প্রোডাকশন অফ মিউকাস হচ্ছিল, মিউকাসটার বুকে বসে থাকবে না, বেরিয়ে আসবে। কারণ অ্যামব্রক্সল কি করেছে, এই পালমোনারি সারফেক্টেন্টের প্রোডাকশন বাড়িয়ে দিয়েছে, অ্যান্টিগ্লু মেটেরিয়াল বাড়িয়ে দিয়েছে। বোঝাতে পারলাম? শুধু তাই না, মিউকাসের আরেকটা জিনিস জানতে হবে যেখানে অ্যামব্রক্সল কিভাবে কাজ করে। এই যে আমরা মিউকাস বলছি, মিউকাসটা অ্যাকচুয়ালি কি, মিউকাসকে বলা হয় মিউকোপলিস্যাকারাইডস। দেখুন, মিউকোপলিস্যাকারাইডস হচ্ছে স্যাকারাইডস কিছু চেন একসাথে জুড়ে, এটাকে বলা হয় পলিস্যাকারাইডস, এবং এটা হচ্ছে মিউকাসের চেন, তাই এটাকে বলা হয় মিউকোপলিস্যাকারাইডস। তাই তো আমরা জানি মোনো মানে হচ্ছে একটা, ডাই মানে দুটো, ট্রাই মানে তিনটে, টেট্রা মানে চারটে, পেন্টা মানে পাঁচটা, পলি মানে অনেক। এরকম অনেক স্যাকারাইড মলিকুল এক জায়গায় জুড়ে জুড়ে যেটা তৈরি করে সেটা হচ্ছে পলিস্যাকারাইডস। আর এই পলিস্যাকারাইড স্ট্রাকচারটা কিসের, মিউকাসের, তাই এটাকে বলা হয় মিউকোপলিস্যাকারাইডস। তার মানে মিউকাস চেনটা কেমন থাকে, একটা আরেকজনের সাথে জমাট বেঁধে থাকে এরকম করে। ঠিক যেমন ট্রেনের কম্পার্টমেন্ট হয়, একটা কম্পার্টমেন্টের সঙ্গে আরেকটা কম্পার্টমেন্ট মাঝখানে আটকানো, আবার পরের কম্পার্টমেন্টের সাথে পরের কম্পার্টমেন্টের মাঝখানে আটকানো। তাহলে আমি যদি এই কম্পার্টমেন্টটাকে টুকরো টুকরো করে আলাদা করতে চাই, তাহলে আমায় কি করতে হবে, তার মাঝখানে জয়নিংগুলোকে কেটে দিতে হবে। ট্রেনের ওই কম্পার্টমেন্টগুলোকে আমি যদি আলাদা করতে চাই, মাঝখানে জয়নিংটাকে খুলে দিতে হবে। ঠিক একইভাবে আমি যদি মিউকোপলিস্যাকারাইডসগুলোকে আলাদা করে দিতে চাই, মানে মিউকাসটাকে আমি যদি টুকরো টুকরো করে ভেঙে দিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, এই যে মিউকাসগুলোর যে পলিস্যাকারাইডসগুলো একে অপরজনের সঙ্গে জুড়ে রয়েছে, এই বাঁধনটাকে খুলে দিতে হবে। তাহলে আমায় জানতে হবে এই যে একজন আরেকজনের সাথে, একটা পলিস্যাকারাইড, একটা স্যাকারাইড মলিকুল আর একটা স্যাকারাইড মলিকুলের সঙ্গে জুড়ে রয়েছে, কি দিয়ে জুড়ে রয়েছে, এরা জুড়ে রয়েছে বাই মিনস অফ ডাইসালফাইড বন্ডস। এই ডাইসালফাইড বন্ড হচ্ছে এমন একটা বন্ড, বন্ড মানে হচ্ছে বন্ধন, যে একটা মলিকুলের সাথে আরেকটা মলিকুলকে জুড়ে রাখে, মিউকাসের একটা মলিকুলের সাথে আরেকটা মিউকাস মলিকুলকে জুড়ে রাখে। অ্যামব্রক্সল কি করে, অ্যামব্রক্সলের কাজ হচ্ছে এই ডাইসালফাইড বন্ডসের কেমিক্যাল স্ট্রাকচারটা চেঞ্জ করে দেয়। অ্যামব্রক্সল কি করে, এই ডাইসালফাইড বন্ডসের কেমিক্যাল স্ট্রাকচারটা চেঞ্জ করে দেয়। আর যেই কেমিক্যাল স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায়, তখন আর ডাইসালফাইড বন্ডের মতো কাজ করতে পারবে না, মিউকাসটা আলাদা হয়ে যাবে। এইভাবে অ্যামব্রক্সল মিউকাসের এই যে একসাথে জোট বাঁধা থোক জিনিসটাকে টুকরো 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 করে ভেঙে দিতে পারে, প্রত্যেকটা মিউকাস মলিকুলকে আলাদা করে দিতে পারে। তাহলে অ্যামব্রক্সলের দুটো কাজ, একটা কি করলো, পালমোনারি সারফেক্টেন্টের প্রোডাকশন বাড়িয়ে দিল, মিউকাসের স্টিকি নেচার কি করলো, কমিয়ে দিল যাতে এক্সপেল আউট করতে পারে, এবং দ্বিতীয় অ্যামব্রক্সল কি কাজ করলো, মিউকাসটাকে টুকরো টুকরো করে ভেঙে দিল, কি করে, ডাইসালফাইড বন্ডের কেমিক্যাল স্ট্রাকচারটাকে চেঞ্জ করে দিয়ে, ডাইসালফাইড বন্ডের ক্ষমতাটাকে নষ্ট করে দিয়ে মিউকাসের, তাহলে কি হলো, মিউকাসগুলো সব আলাদা আলাদা হয়ে ভেঙে গেল। এটা হচ্ছে অ্যামব্রক্সলের কাজ। শুধু কি তাই, অ্যামব্রক্সল কি খালি এইটুকুনি মিউকাসটাকে বের করতে সাহায্য করে, এর বাইরে আর কোনো অ্যামব্রক্সলের কাজ নেই? আছে। এবার তো সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা আমি বলবো, সেটা হচ্ছে জানবেন ব্যাকটেরিয়া, দেখুন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে কেন, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে তার কারণ হচ্ছে আমাদের শরীরে কোনো মাইক্রো অর্গানিজমস প্রবেশ করেছে, সেখানে ইনফেকশন করেছে, ইনফ্লামেশন করেছে, সেই জন্য আমার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে। কি মাইক্রো অর্গানিজমস করেছে আমি অত ডিটেলসে যাচ্ছি না, না সেটা স্ট্রেপ্টোককাস নিউমোনিয়া, না হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা, না মোডাক্সিলা ক্যাটারিস, না স্টাফিলোককাস অরিয়াস, না প্রিভোটেলা মেলানোজেনেকা, আমি অত ডিটেলসে যাচ্ছি না। আমি খালি যাচ্ছি যে কোনো মাইক্রো অর্গানিজমস আমার শরীরে প্রবেশ করেছে, সেই জন্য আমার মিউকাসের ওভার প্রোডাকশন হচ্ছে, তাই তো? আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলবো, আপনাকে অ্যান্টিবায়োটিক দিতেই হবে ব্যাকটেরিয়াটাকে কিল করার জন্য, বা আপনাকে কোনো অ্যান্টিমাইক্রোবিয়াল দিতে হবে, অ্যান্টিবায়োটিক স্পেসিফিক না বলে আমি বলতে পারি অ্যান্টিমাইক্রোবিয়াল দিতে হবে, তাই তো? এই অ্যান্টিমাইক্রোবিয়ালগুলো কেন দিতে হবে, এই মাইক্রো অর্গানিজমসগুলোকে নষ্ট করার জন্য। এই মাইক্রো অর্গানিজমসগুলোর একটা প্রপার্টি হচ্ছে, এরা না নিজেদের মধ্যে একটা কলোনি ফর্ম করে থাকে, কলোনি ফর্ম করে থাকে মানে একসাথে দলবদ্ধ হয়ে থাকে, এবং এই দলবদ্ধ হওয়ার কারণে তারা কি করে, মানে একসাথে হলো এবং তাদের উপরে একটা খোলসের সৃষ্টি করে ফেলে, এই খোলসটাকে বলা হয় বায়োফিল্ম। আমি দেখাচ্ছি এই বায়োফিল্ম জিনিসটা কি, আপনারা এই স্লাইড থেকে দেখতে পাচ্ছেন, বায়োফিল্ম হচ্ছে অনেকগুলো মাইক্রো অর্গানিজমস একসাথে কোলোনাইজড হলো, একসাথে দলবদ্ধ হলো এবং তার উপর একটা খোলস তৈরি করে ফেললো। কেন খোলস তৈরি করে ফেললো, আপনি যে অ্যান্টিমাইক্রোবিয়াল যেটা দেবেন, ধরুন অ্যান্টিবায়োটিক দিলেন, সেটা যাতে গিয়ে এই বায়োফিল্মটার গায়ে গিয়ে এসে মানে বায়োফিল্মটাকে ছেদ করে সেই মানে ওই মাইক্রো অর্গানিজমসগুলো অব্দি পৌঁছাতে না পারে। ধরুন আমার সাথে কারোর মারামারি হচ্ছে, আমার আর তার মাঝখানে সে যদি একটা ঢাল নিয়ে চলে আসে, আমি কি তাকে মারতে পারবো? পারবো না। হ্যাঁ,
আমি তাকে মারবো, কি করে মারবো? আমার মারতে কষ্ট হবে, সেই ঢালটাকে সরিয়ে তাকে আমায় ঘুষি মারতে হবে। এবং কি হবে, আমি যদি তাকে 10টা ঘুষি মারি, হয়তো 5খানা ঘুষি আমি ঢালে পড়লো আর বাকি 5খানা ঘুষি গিয়ে তার গালে পড়লো, তাই তো? ঠিক একইভাবে ধরুন আপনি অ্যান্টিবায়োটিক দিলেন, এই অ্যান্টিবায়োটিক কিন্তু মাইক্রো অর্গানিজমসগুলোকে, এই ব্যাকটেরিয়াগুলোকে মারতে পারছে না? পারছে। তাকে ইনহিবিটও করতে পারছে, তাকে কিলও করতে পারছে, সবই পারছে, কিন্তু তার একটু কষ্ট হচ্ছে বিকজ অফ দ্য বায়োফিল্ম। কিন্তু আমি যদি এই বায়োফিল্মটার মধ্যে একটা ছেদ করে দিতে পারি, যার কারণে অ্যান্টিবায়োটিকটার পেনিট্রেশন ভালো হয়ে যায় বায়োফিল্মের মধ্যে, তাহলে কি অ্যান্টিবায়োটিকটা আরো ভালো কাজ করবে কি করবে না? ডেফিনেটলি করবে। অ্যামব্রক্সল সেই কাজটা করে। আমার যার সাথে মারামারি হচ্ছিল, সে একটা বায়োফিল্ম মানে সে একটা ঢাল নিয়ে চলে আসলো, কেউ এসে, আপনি এসে কি করলেন, ঢালটাকে সরিয়ে দিলেন, তাহলে আমার তাকে মারতে সুবিধা হলো। আগে কি আমি মারতে পারছিলাম না? পারছিলাম। আমাকে কষ্ট করে ঢালটাকে সরিয়ে মারতে হচ্ছিল। আপনি যেই ঢালটাকে সরিয়ে দিলেন, আমি এবার তাকে ডাইরেক্টলি মারতে পারছি। তাহলে আপনি কি হয়ে গেলেন? আপনি হয়ে গেলেন অ্যামব্রক্সল, আমি হয়ে গেলাম অ্যান্টিবায়োটিক, আর যাকে মারছিলাম সে হয়ে গেল ব্যাকটেরিয়া। বোঝাতে পারলাম? ঠিক একইভাবে এই অ্যামব্রক্সল কি করে, অ্যামব্রক্সল এই বায়োফিল্মটাকে ছেদ করে অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটা বাড়িয়ে দেয়। কোথায় পেনিট্রেশন বাড়ায়? বায়োফিল্মের ভেতর দিয়ে, যাতে এই যে বায়োফিল্মের ভেতরে যে কোটিংটার মধ্যে, যে কভারিংটার মধ্যে, যে প্রলেপটার মধ্যে ব্যাকটেরিয়াগুলো দলবদ্ধ হয়ে বসেছিল, সেই ব্যাকটেরিয়া অবধি অ্যান্টিবায়োটিকের পৌঁছাতে কষ্ট হচ্ছিল। এই বায়োফিল্মটাকে ছেদ করার জন্য কি হলো, অ্যান্টিবায়োটিকটা ডাইরেক্টলি বায়োফিল্মের ভেতর চলে আসছে এবং ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দিচ্ছে। এই কারণে বলতে পারি যে অ্যামব্রক্সল অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশন বাড়াতে সাহায্য করে। বোঝাতে পারলাম? তাহলে এই হলো অ্যামব্রক্সলের কাজ। আমি আসবো, পরে আসবো, কেন আমাদের ব্র্যান্ড অন্যদের থেকে আলাদা আসবো, এগুলো আমাদের একা না, সব কোম্পানির সব ব্র্যান্ডই একই কাজ করে। ঠিক আছে, নেক্সট গুয়াইফেনেজিন। আমি আগেই বলেছি গুয়াইফেনেজিন কি করে, মিউকাসটাকে তুলে বার করে দেয়। দুটো উপায় করে। একটা হচ্ছে গুয়াইফেনেজিন কি করে, জলটাকে, আমাদের শরীরের জলটাকে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে টেনে আনে, জলটাকে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে টেনে আনে। তাহলে কি হয়ে যায়, মিউকাসটা একটু মানে লিকুইফাই হয়ে যায়, তাই মিউকাসটার বেরোতে সুবিধা হয়, 1 নম্বর কাজ। তার থেকেও যেটা বড় কাজ গুয়াইফেনেজিন করে, সেটা হচ্ছে যে এই গুয়াইফেনেজিন সিলিয়ারি মুভমেন্টটাকে বাড়িয়ে দেয়। আর সিলিয়ারি মুভমেন্টটা বাড়ালে কি হয়, আগে আমি বলেছি মিউকাসটা উঠে আসতে সুবিধা হয়। তাহলে লিভোসালবিউটামল বেটার আমরা দেখে নিয়েছি সালবিউটামলের থেকে। আচ্ছা, অ্যামব্রক্সল আমরা দিয়েছি, গুয়াইফেনেজিন দিয়েছি। এবার বলছি কেন আমাদের ব্র্যান্ড বাকিদের থেকে আলাদা, কেন আমাদের ব্র্যান্ড বাকিদের থেকে ভালো। ওষুধটা তো খুব ভালো আমরা বুঝে গেলাম, কিন্তু আপনারাও আমার সাথে একমত হবেন যে এই যে অ্যামব্রক্সল বলুন বা গুয়াইফেনেজিন বলুন, এরা মারাত্মক বিটার। অ্যামব্রক্সল তো মারাত্মক বিটার, গুয়াইফেনেজিনও বিটার। তাহলে এই ওষুধগুলো যদি কোনো বাচ্চাকে এখন, বড়দেরই খেতে অসুবিধা হয়, যদি কোনো বাচ্চাকে খান বমি করে দেবে, তাহলে যে কারণের জন্য আপনি ওষুধটা খাওয়াচ্ছেন সেটা সে খেতে পারবে না, তুলে ফেলে দেবে, তাহলে ওষুধের কাজ হবে? হবে না। তাহলে কি করতে হবে, এই ওষুধটাকে মিষ্টি করতে হবে। আর এই মিষ্টি করতে গিয়ে ম্যাক্সিমাম কোম্পানি ভুলটা করে বসে। এই মিষ্টি করার জন্য ম্যাক্সিমাম কোম্পানি কি করে, এর মধ্যে চিনি দেয়। চিনি দিলে আমি ডায়াবেটিক পেশেন্টকে দিতে পারবো কি পারবো না তো পরের ব্যাপার, আমি সে বিতর্কে আসছি না। চিনি দিলে যেটা সব থেকে ক্ষতি আমি অজান্তে করে ফেললাম, সেটা হচ্ছে সুগার দেওয়ার ফলে অ্যামব্রক্সলের স্টেবিলিটি নষ্ট হয়ে যায়, অ্যামব্রক্সলটা ডিটোরিয়েট করে যায়, অ্যামব্রক্সলটা ডিগ্রেড করে যায়। তাহলে অ্যামব্রক্সলই যদি ডিগ্রেড করে গেল, আমি অ্যামব্রক্সলের কাজটা পেলাম। এই এতগুলোর মধ্যে আপনি দেখলেন তো কত গুরুত্বপূর্ণ কাজ অ্যামব্রক্সল করে। মিউকাসটাকে ভাঙছে তো বুঝলাম অ্যামব্রক্সল, তার পাশাপাশি অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটা বাড়াচ্ছে। তাহলে আমি যদি অ্যান্টিবায়োটিকটা সঙ্গে দিই, আমার যদি অ্যামব্রক্সলটা ভালো থাকে, স্টেবল থাকে, তাহলে ধরুন আমি 7 দিনের অ্যান্টিবায়োটিকের একটা কোর্স দিচ্ছি। এই 7 দিনের অ্যান্টিবায়োটিকের কোর্সের মধ্যে দেখা গেছে 5 দিনে হয়তো পেশেন্টটা সুস্থ হলো, 2 দিন হ্যাঁ এক্সট্রা খেতে হবে অ্যান্টিবায়োটিক কোর্সটা কমপ্লিট করার জন্য। কারণ আমি কখনোই বলবো না যে সাবথেরাপিউটিক দিন, ঠিক আছে, আমি কখনোই বলবো না কম ডোজে দিন অ্যান্টিবায়োটিকটা, ফুল কোর্স আপনি কমপ্লিট করুন। কিন্তু অ্যামব্রক্সলটাকে আমরা যদি স্টেবল রাখতে পারি, অ্যামব্রক্সল কি করছে, অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশন বাড়িয়ে দিচ্ছে বায়োফিল্মের মধ্যে, ব্যাকটেরিয়াগুলো তাড়াতাড়ি ইরাডিকেট হচ্ছে, যার কারণে আপনি দেখবেন সেই পেশেন্ট যে 5 দিনে রিলিফ পাচ্ছিল, সে হয়তো 3 দিনে রিলিফ পাচ্ছে। কিন্তু আবারও বলবো, অ্যান্টিবায়োটিকের কোর্স আপনি যদি 7 দিন দিতে হয়, ধরুন আপনি অ্যামক্সিসিলিন দিচ্ছেন, কোঅ্যামক্সিক্ল্যাব দিচ্ছেন, আপনি কিন্তু 7 দিনই দেবেন। আপনি কিন্তু 3 দিনে রিলিফ পেয়ে যাচ্ছে বলে 3 দিন দেবেন না। আই উইল নট সাজেস্ট আ সাব থেরাপিউটিক কোর্স অফ অ্যান্টিবায়োটিক। আমি কখনোই বলবো না ডোজ কমিয়ে দিন, দিন কমিয়ে অ্যান্টিবায়োটিক দিন, 7 দিনই দেবেন। অ্যাডভান্টেজ কি, যে 5 দিনে রিলিফ পাচ্ছিল সে হয়তো 3 দিনে রিলিফটা পাবে, সে তাড়াতাড়ি সুস্থ হবে, এটা অ্যাডভান্টেজ। কিন্তু আমি যদি এই ওষুধটাকে মিষ্টি করার জন্য আমি যদি চিনি মিশিয়ে দিই, অ্যামব্রক্সলটাই নষ্ট হয়ে যায়, তাহলে এই রিলিফটা কি সে পাবে, অ্যামব্রক্সলের কাজটা সে পাবে? এক তো কফটাকে সে ভাঙতেই পারলো না,
অ্যামব্রক্সলটা নষ্ট হয়ে যাওয়ার জন্য। 2 নম্বর অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটাও করতে পারলো না ভালোভাবে। 3 নম্বর কি করলো, মিউকাস যেটা বেরোনোর সুবিধে যেটা দরকার ছিল, মিউকাসটা বেরিয়ে আসার যে দরকার ছিল, যে কাজের জন্য অ্যামব্রক্সলটা মেনলি দেওয়া, সেই কাজটাই তো হলো না, মিউকোলাইসিসটাই তো করতে পারলো না, তাই না? মিউকাসটাকে তো ভাঙতেই পারলো না। তাহলে আমি সুগার দিয়ে এটাকে নষ্ট করতে পারি না অ্যাট এনি কস্ট। মেন্ডাইন কি করেছে, মেন্ডাইন কিন্তু ক্যাটারাক্স এলএস এর মধ্যে, যার মধ্যে লিভোসালবিউটামল, অ্যামব্রক্সল এবং গুয়াইফেনিজিন আছে, এই অ্যামব্রক্সল আর গুয়াইফেনিজিনের তেতোভাব কাটানোর জন্য মেন্ডাইন কিন্তু সুগার অ্যাড করেনি। তাহলে অবাক কাণ্ড, মিষ্টি লাগবে কি করে? লাগবে। মেন্ডাইন যেটা করেছে সরবিটল অ্যাড করেছে। এই অ্যামব্রক্সল আর গুয়াইফেনিজিন বিটার, এই বিটারনেস কাটানোর জন্য সুগার অ্যাড না করে সরবিটল অ্যাড করেছে। আপনি ডায়াবেটিক পেশেন্টকে দিতে পারবেন কি পারবেন না সে তো অন্য ব্যাপার, যেটা মেন যে উপকারটা যেটা হলো সেটা হচ্ছে অ্যামব্রক্সলের স্টেবিলিটিটা মেনটেন করতে পারলো মেন্ডাইন। আপনি যে উদ্দেশ্যে ওষুধটা দিয়েছিলেন সেই উদ্দেশ্যেই কিন্তু ওষুধটা সেই পেশেন্টের শরীরে যাবে। So we can say that we have provide a stable form of Ambroxol, যেটা অন্যান্য কোম্পানি কিন্তু ল্যাক করে। বোঝাতে পারলাম? আচ্ছা, থার্ড আমি যেটা বলেছিলাম যে সুগার ডিগ্রেডস দ্য মিউকোলাইটিক এজেন্ট, ব্রোমেক্সিনকেও নষ্ট করে দেয়, শুধু অ্যামব্রক্সল না, ব্রোমেক্সিনকেও সুগার নষ্ট করে দেয়, আপনারা দেখবেন, ঠিক আছে? তাহলে আমার যেখানে মিউকোলাইটিক এজেন্ট আছে আমি সেখানে কোনোভাবেই সুগার অ্যাড করতে পারবো না। আমায় যদি মিষ্টি করতে হয় আমায় করতে হবে সরবিটল অ্যাড করতে হবে। কিন্তু এর পাশাপাশি আরেকটা জিনিস আছে, আমি তো মিষ্টি না হয় করলাম, সরবিটলও মিষ্টি কিন্তু ডিগ্রেড করে না অ্যামব্রক্সলকে। আমি মিষ্টি যদি করলাম, সুগার দিলে একটা প্রবলেম কি হয়, সুগার দিলে প্রবলেম হচ্ছে, এক তো প্রবলেম হলো যে স্টেবিলিটি কনসার্ন, 2 নম্বর প্রবলেম কি, 2 নম্বর প্রবলেম হচ্ছে আমি যখন সুগারটা অ্যাড করেছি ওটা যখন খাবে তখন কিন্তু তার মিষ্টি লাগবে, কিন্তু খাওয়ার খানিকক্ষণ বাদে মুখটা আবার তেতো হয়ে যাবে। এটাকে বলা হয় বিটার আফটার টেস্ট। বিটার মানে তেতো, আফটার টেস্ট মানে খাওয়ার পরে মুখটা তেতো হবে। আমি যখন খাচ্ছি তখনকার মতো আমার মুখে মিষ্টি লাগলো, পরবর্তীকালে মুখটা কি হবে, জিভটা একটু তেতো তেতো লাগবে, একটু না মারাত্মক তেতো লাগবে। আমাদের মেন্ডাইন এখানে একটা টেকনোলজি ইউজ করেছে যেটাকে বলা হয় বিটিএম টেকনোলজি। আপনি নিচে দেখতে পাবেন স্টারের মধ্যে লেখা রয়েছে স্লাইডে বিটিএম। এই বিটিএম কথার মানে হচ্ছে বিটার টেস্ট মাস্কিং, বিটার টেস্ট মাস্কিং টেকনোলজি। মানে এই বিটার টেস্টটাকে মাস্ক করে দিয়েছে, সেটাকে একটা মানে প্রলেপ করে দিয়েছে যে তার আর বিটার টেস্ট লাগবে না। বিটার টেস্ট লাগবে না কখন, বিটার আফটার টেস্ট লাগবে না, মানে খাওয়ার সময় তো তার বিটার লাগবেই না, এমনকি খাওয়ার পরেও তার মুখের তেতো ব্যাপারটাও কিন্তু আসবে না। তাহলে বাচ্চারা এটাকে রিলিশ করে খাবে, এনজয় করে খাবে। আপনি প্রথম ছবিটা দেখুন স্লাইডের মধ্যে, আপনি দেখতে পাবেন এটা কি হচ্ছে বিটার আফটার টেস্ট। খাওয়ার সময় তার মিষ্টি লেগেছে কিন্তু খাওয়ার পরে বাচ্চাটার মুখের অবস্থা দেখুন। আর আমাদের ক্যাটারাক্ট সেলেস দেওয়ার পরে কি হবে বাচ্চাটার মুখের অবস্থা, পরের ছবিটা দেখুন, খাওয়ার পরেও তার কিন্তু সেই আফটার টেস্টটার মধ্যে কোনো বিটারনেস থাকবে না। অ্যান্ড দিস ইজ দ্য অ্যাডভান্টেজ অফ ক্যাটারাক্ট এলএস। বোঝাতে পারলাম? কোনো কোয়ারি থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখুন, আই উইল গেট ব্যাক টু ইউ। লাস্ট যে জিনিসটা দিয়ে আমি শেষ করব সেটা হচ্ছে ডোজ কত হবে ক্যাটারাক্ট এলএস এর। ক্যাটারাক্ট এলএস এর মধ্যে লিভোসালবিউটামল কত রয়েছে, 1 মিলিগ্রাম রয়েছে পার 5 ml। আর ডোজ ক্যালকুলেট করা হয় বেসড অন লিভোসালবিউটামল কন্টেন্ট, মানে ব্রঙ্কোডাইলেটরটা কতটা রয়েছে, কি কনসেন্ট্রেশনে রয়েছে তার উপরে ডোজ ক্যালকুলেট করা হয়। আমি একদম সেশনের শেষের মুখে চলে এসেছি, ডোজটা একটু বলে দিই। 6 থেকে 12 বছরের মধ্যে আপনার ডোজ হবে লিভোসালবিউটামল যাবে 1 মিলিগ্রাম এভরি 8 আওয়ারলি। তার মানে আপনার ক্যাটারাক্ট এলএসে 5 ml কতটা লিভোসালবিউটামল আছে, 1 মিলিগ্রাম। তাহলে 6 থেকে 12 বছর আপনি কতটা ক্যাটারাক্ট এলএস দেবেন, 1 চামচ, 1 চা চামচের 1 টিস্পুনফুল এভরি 8 আওয়ারলি, মানে 8 ঘন্টা পর পর খাওয়াবেন, মানে দিনে 3 বার যাবে 1 চামচ করে, 6 থেকে 12 বছর। 12 বছরের ওপরে এবং অ্যাডাল্টস, 12 বছরের ওপরে যখন চলে যাবে এবং অ্যাডাল্টসের জন্য ডোজ হবে লিভোসালবিউটামল যাবে 1 to 2 মিলিগ্রাম এভরি 8 আওয়ারলি। 1 মিলিগ্রাম মানে আমি কতটা দেবো, 1 চামচ দেবো। 2 মিলিগ্রাম মানে আমি কতটা ক্যাটারাক্ট এলএস দেবো, 2 চামচ দেবো। তার মানে 1 চামচ বা 2 চামচ বেসড অন দ্য কন্ডিশন, বেসড অন দ্য এজ অ্যান্ড বেসড অন দ্য সিভিয়ারিটি আমি দেবো। কি দেবো, 1 চামচ বা 2 চামচ খাইয়ে দেবো, কবার, দিনে 3 বার, 8 ঘন্টা ছাড়া ছাড়া, 12 বছরের ওপরে এবং অ্যাডাল্টস। 6 থেকে 12 বছর 1 চামচ করে দিনে 3 বার, 12 বছরের ওপরে এবং অ্যাডাল্টস 1 থেকে 2 চামচ প্রয়োজন মতো, যেটাই আমার লাগবে, দিনে 3 বার দেবো 8 ঘন্টা পর পর। আচ্ছা, 6 বছরের নিচে যদি আমায় দিতে হয়, একান্তই দিতে হয়, তাহলে আমি পার কেজি বডি ওয়েট ক্যালকুলেট করে দেবো। কি বডি ওয়েট ক্যালকুলেট করে দেবো, 0.05 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েট 3 টাইমস আ ডে। তার মানে আমি কত দেবো, পার ডোজে আমার কত যাবে, 0.05 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েটে আমার যাবে।
কবার যাবে? দিনে 3 বার যাবে। কিন্তু ম্যাক্সিমাম ডোজ আমি 1 মিলিগ্রাম পার ডোজের বেশি আমি কোনো মতেই দেবো না। মানে আমার একবার যে ডোজ খাবো তার মধ্যে যেন 1 মিলিগ্রামের বেশি আমার কোনোভাবেই না যায় 6 বছরের নিচের বাচ্চা। সেভাবেই আমার ডোজ ক্যালকুলেট করতে হবে। আমি ডোজ ক্যালকুলেট করবো 0.05 mg পার কেজি বডি ওয়েট এভরি 3 টাইমস, মানে 3 টাইমস আ ডে, মানে এভরি 8 আওয়ারলি, 8 ঘন্টা ছাড়া ছাড়া আমি দেবো, মানে দিনে 3 বার দেবো 0.05 mg পার কেজি বডি ওয়েট। তাহলে ডোজ আমি ক্যালকুলেট করলাম লিভোসালবিউটামলের ওপরে, তাই তো? তাহলে ক্যাটারাক্ট সেলেসের আমি 3টে অ্যাডভান্টেজ কি বলতে পারি? একটা হচ্ছে বেটার মিউকোলাইসিস দিচ্ছে, যেহেতু আমরা সুগার অ্যাড করিনি। বেটার মিউকোলাইসিস, মিউকাসটাকে ভালো করে ভাঙছে। বেটার অ্যান্টিবায়োটিক পেনিট্রেশন হচ্ছে, কেন? আমরা অ্যামলক্সলটাকে নষ্ট করতে দিইনি সুগার অ্যাড করে, তাই বেটার অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশন হচ্ছে। এবং কি হচ্ছে? আমরা স্টেবল অ্যামলক্সল দিতে পেরেছি, যেটা ম্যাক্সিমাম কোম্পানি দেয় না। আপনি তো সব প্রিপারেশনগুলো দেখেই দেখছেন যে এর মধ্যে লিভোসালবিউটামল, অ্যামলক্সল, গয়ফিনিজিন আছে। কিন্তু বেটার কেন ক্যাটারাক্ট সেলেস, আশা করি আপনাদের কাছে আমি ক্লিয়ার হতে পারলাম। সো হোপ ইউ অল হ্যাভ এনজয়েড দ্য সেশন। আমি ওয়েট করছি, আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখুন, অ্যান্ড আমার খুব ভালো লাগবে যে আপনাদের কোয়ারি আমি যদি সলভ করতে পারি, এবং আই উইল বি ওয়েটিং ফর ইয়োর কোয়ারিজ, টু বি ভেরি অনেস্ট। সো একটাই কথা বলবো যে আমার সেশন এখানেই শেষ, অ্যান্ড থ্যাংক ইউ ফর দ্যাট। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যে আজকে মেনডাইনের এই ওয়েবিনার সেশনটা আপনারা অ্যাটেন্ড করেছেন। আমারও যেমন ভালো লেগেছে, আশা করি আপনাদেরও কিন্তু ঠিক একইভাবে ভালো লেগেছে এই সেশনটা অ্যাটেন্ড করে। সো অ্যাওয়েটিং ফর ইয়োর কমেন্টস অ্যান্ড অ্যাওয়েটিং ফর ইয়োর অনেস্ট ফিডব্যাক, যে আপনাদের সেশনটা কেমন লাগলো। সো এখনকার মতো এখানেই বাই। ওকে, বাই।